বৌমাকে যে আনতে যেতে হবে বাসর ঘর থেকে, কিন্তু কেন কেন বৌমার কান্নার রোল শুনতে পেয়েছি। আমি একটু গিয়ে দেখি। বধূ মা ও কেন তোমার দুই নয়নের জল ঝরে যাচ্ছে বলো? শুনবে মা, ওই আমি বলি ওই শাশুড়ি মা কি বলি বয়ার বৌমা আমি না তোর মা এসেছি রে। কেন কেন তুই অভিমান করে ঘুমিয়ে আছিস বল? একবার কথা বল লক্ষিন্দর। তুই যে আমার বংশের প্রদীপ, শুধু তাই নয় তুই যে আমার নয়নের মণি। লক্ষিন্দর তুই একবার আমায় মা বলে ডাকবে না কেন? কি অপরাধ করেছে ঠাকুরের কাছে? কেন আমার সন্তানকে কেড়ে নিয়েছো ঠাকুর? বাবা লক্ষিন্দর ছাড়া যে আমাদের কেউ নেই। তুই একবার আমার মা বলে ডাক লোখা, তুই একবার মা বলে ডাক। ওই শিবে ভরসা ভালো খাই রে আজি প্রাণী
পোগা মই দেব যমুন ঝাপরে বাবা লোকাই রে আজি শিপি মরনা ও রে খন্ডার তুই একবার আমার মা বলে কেন তুই আমার কথা বলছিস না লক্ষিন্দর তুই একবার আমার মা বলে না তুই একবার মা বলে ডাক লক্ষিন্দর কে ছাড়া যে আমাদেরই কেউ নিল কে কাঁদে ওই সাঁওতালি প্রমথে সোনার কন্যা যে আমার কন্যে ভেসে আসে গিয়ে দেখি কে কাঁদে কি কেন সোনা তোমার কান্নার ধ্বনি আমার কন্যে পৌঁছে যায় কি হয়েছে সোনা ওই আমি বলি ও গো স্বামী কি বলি ভয়া আরে হাই আরে আমি বলি ও গো স্বামী কি বলি ভয়া আরে হাই আজি রাত্রে ময়রাছে পুত্র যে তোমার শোনো ও কথা আমি বিশ্বাস করতে পারি না শোনো আরে আমি বলিও স্বামী বলি বইয়া আজি কার রাত্রে ময়রাছে পুত্র যে তোমার শোনো না আমি বিশ্বাস করতে পারি না শোনো তুমি বিশ্বাস করো দেখো বাবা লক্ষিন্দর যে আমাদেরকে ছেড়ে চলে গেছি লক্ষিন্দর ওরে একবার তোর পিতা এসেছে একবার চোখ খুলে দেখ তোর পিতা এসেছে ওরে লক্ষিন্দর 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 উফ এত ডাকি সারা দিচ্ছিস না রে ওরে আমার সোনার পুতুলে ওরে আমার আদর্শের একমাত্র সন্তান তুমি চম্পকে তোমাকে পেয়ে আজ আমি কত ধন্য হয়েছি কত উল্লাসে অট্ট হাসি দিচ্ছে তুই একটিবার কথা বলবে না বাবা বল না বল না রে ওরে লক্ষিন্দর লক্ষিন্দর ওরে কুচাক চোখটি কাল লাগেনি কালো দাইনি এক এক করে 6টি সন্তানকে কালের কবলে দিয়েছি দুঃখ আমি কোনোদিন পাইনি শত পুত্রের একপুত্র আমার ওই লক্ষিন্দর তুই আমার কোল থেকে আমার বুকের আড়াল থেকে কেড়ে নিয়েছিস মনে করেছিস পুজো বাবার আশায় তোর পুজোই শতধে একদিকে ওই কুচক্রি কাল লাখিনি একদিকে আমার সন্তান হরে হতভাগা এক এক করে 6টি সন্তানকে আমি কালের কবলে দিয়েছিলাম দুঃখ আমি পাইনি রে আজ শত দুঃখের সাগরের সমুদ্রের ঢেউ আমার মুখে ভেসে রে ওর মুখে ভেসে ওর লক্ষিন্দর লক্ষিন্দর
ওরে লোকা, চেয়ে দেখ না রে, তোর মা এসেছে, তোর বাবা এসেছে রে লক্ষ্মীন্দর। বাঁচা বল ছাড়িয়া গেলেন রে। ওরা বাবে নিদারুণ বাঁচা বল ছাড়িয়া গেলেন রে। লক্ষ্মীন্দর কথা বলল রে, কথা বল। বারো ও ঘলা ধন বাঁচা মারতে সোনা লক্ষ্মীন্দর কপা আলোতে ওরে বাবু খাইবে বড় ওই আশায় বাঁধিনু বাপ রে। ওরে বংশা প্রভাতে ঘর আমি না জানি বাবারে। ওরে বাবজা ছাড়িয়া কোথায় আছো প্রাণের লেঙ্গারে। ওরে সে লক্ষ্মীন্দর কোথায় কোথায় লিঙ্গ? সদাগর মশাই, এই বাসার ঘরে আপনার চোখের জল কেন সদাগর মশাই? হরি লিঙ্গ, এই বাসার ঘরে কি হয়েছে বলুন? লিঙ্গ বড়ই আশা করে বেঁধেছিলাম এই সাঁওতালি প্রমথে লৌহ মেন্ডখ। জানো লিঙ্গ, ও চুকিয়ার ছিল সারি সারি, শিরোদর্শাই ছিল মোর রাজা ধনন্তরী। মেন্ডের চতুর্পাশে জ্বালিয়েছিলাম ১৬০০ মশাল, নিজেই নিয়েছিলাম আমি হাতে হেমপাল। কি করে প্রবেশ করলো ওই মনসারী কাল? সদাগর মশাই, লক্ষ্মীন্দর চেদে তোর কাকু মরে এসেছে রে। একবার কাকু তোকে আমি ছোটবেলা থেকে কত লালন পালন করেছি, তুই আজ আমাকে ছেড়ে তোর পিতা মাতাকে ছেড়ে জলিমের মতন চলে গেলি বাবা। সদাগর মশাই,
লিঙ্গপত্র। আপনাকে আর কোনোদিনও বাবা বলে ডাকবে না জানি না, আমাকে কোনোদিন বাবা বলে ডাকবে না। না ঠাকুরপো, আমাকে আর কোনোদিনও কাকু বলে তোমাকে কোনোদিন ওই কাকু বলে আর ডাকবে না রে। তাই তো বলি, ওরে লেঙ্গা ভাই, সদাগর বর্ষা বিচ্ছা পরিত্রাবি কতই কাঁদবে তুমি, কতই কাঁদবো আমি, কতই কাঁদবে তোমার ওই বৌদি মুনি। ওই তো শিবের মন্দির, আমার সেই দেবাদি পরম পিতা, ওই আমার সেই আমার গুরুদেব নিয়ে চলো ওই শিবের মন্দিরে।